এই রকম লম্বা চুল করার যাদের স্বপ্ন আছে তাদের কিন্তু ভীষণভাবে চুলের যত্ন নিতে হবে। দেখো, চুলের ওপর অনেক কিছু দিতে হয়, যেটা কিনা অনেক সময়ের দরকার, যেগুলো তৈরি করতে। বাজারে তো আমরা বিভিন্ন ধরনের হেয়ার অয়েল পেয়েই যাই, কিন্তু সবথেকে খাঁটি তেল কি জানো? এই নারকেল তেল। শালিমারের নারকেল তেল, এটা ওই 140 টাকা মতন নিয়েছিল। তো দেখো, এই জায়গায় আমি সমস্ত ভেষজ উপাদান দিয়ে একটা তেল তৈরি করে নিচ্ছি। কী কী দিয়েছি? যেমন জবা ফুল দিয়েছি, জবা পাতা দিয়েছি, কারি পাতা দিয়েছি, মেথি দিয়েছি, অ্যালোভেরা দিয়েছি, দুব্বো ঘাস দিয়েছি, কালো জিরে দিয়েছি, আমলকি দিয়েছি। অনেক কিছু হয়ে গেল। এই সব কিছু না আমি দিয়ে আর তেলটা দিয়ে অনেক টাইম জ্বালিয়ে নেব, যতক্ষণ না তেলটার কালার হলুদ হয়ে যাবে। তারপর দেখো, তেলটা রেডি হয়ে গেছে। আর এই সমস্তটা দেখো কীরকম একটু মানে ভাজা ভাজা টাইপের হয়ে গেছে, এত টাইম আমি জ্বালিয়েছি। তেলটা দেখেছো? একদম রেডি। এবার দিয়ে নেবে মাথার মধ্যে। তো এটা হচ্ছে ফার্স্ট উপকরণ। এবার দেখো, আর চুলটা তোমরা যদি সিল্কি করতে চাও আমার মতন, তাহলে কি করবে? দেখো, এটা হচ্ছে ফ্লেক্স সিডস, যাকে বাংলায় বলে তিসি বীজ। এই তিসি বীজটা আমাদের চুলের জন্য খুবই উপকার এবং আমাদের ত্বকের জন্য খুব উপকার। তো এটা আমি কি করেছি জানো? জল দিয়ে তিসি বীজটা জ্বালিয়ে নেব। এবার এই যে তিসি বীজটা দেখে নাও, এটা যতক্ষণ না একটু ঘন হচ্ছে ততক্ষণ জ্বালিয়ে নেব। তারপর কি করব? তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেব গরম অবস্থাতেই। আর এটা যদি তোমরা ঠান্ডা করো তাহলে একদম মানে আঠালো হয়ে যাবে। তাই গরম থাকতে থাকতে যখন এই জলটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে তখনই তোমরা ছেঁকে নেবে। তারপর মাথার চুলে লাগিয়ে নেবে। এবার যত টাইম তোমরা রাখতে পারো তত টাইম রেখে তারপর শ্যাম্পু করে নেবে। তো এইভাবেই চুলে তোমরা যদি সপ্তাহে 1-2 বার দিতে পারো তাহলে বেশ ভালো হবে তোমাদের চুলের গ্রোথ। আর আমি না চুলে স্মুথনিং করিয়ে না চুলটা অনেক খারাপ করে দিয়েছি, আর স্মুথনিং করানোর পর আমার চুলটা অনেক পাতলা হয়ে গেছে। তাই আগের ছবি দেখলে এখন একটু খারাপ লাগে। তো যাই হোক, আমি ঠিক করেছি আর করব না, মানে স্মুথনিং আর করাবো না। তারপরে দেখো, এটা পুরো রেডি হয়ে গেছে, পুরো অ্যালোভেরা জেলের মতন হয়ে গেছে। তো এইভাবে তোমরা চুলের যত্ন নিতে পারো। তো আমি আমার হেয়ার কেয়ার রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এই দেখো আমার চুলের গ্রোথ।